হ্যালো, এটা হচ্ছে আমার করলা গাছ। বারান্দায় লাগিয়েছিলাম। গাছটা কিন্তু বেশ বড়সড় হয়েছে এবং প্রচুর ফুল আসে। কিন্তু ফুলগুলো ঝরে যায়, এগুলো দেখে আমি প্রচুর হতাশ ছিলাম। কিন্তু ২০ দিন আগে আমি একটা করলা দেখেছিলাম। এইটা এটা দেখে আমি প্রচুর খুশি হয়েছিলাম যে না, অবশেষে আমার গাছে করলা হয়েছে। কিন্তু মজার কথা হলো, এই করলাটা একদম পিঁপড়ার সাইজ, মানে একটা পিঁপড়া যতটুকু ঠিক ততটুকু এই করলাটা। ২০ দিন পরও উনি একই রকম রয়ে গেছে।